তো গুড মর্নিং ফ্রেন্ডস। আর দেখো এখন বাজে হচ্ছে সকাল 6:30 6:45 হবে। তো আমি ঘরের বাসি কাজবাজ সেরে নিয়েছি, ঝাড় দেওয়া মোছা কমপ্লিট। এখন আমি করে নিচ্ছি পুজো। আর আজকে রান্না বান্না এখনও বুঝতে পারছি না যে হবে কি হবে না, মানে হঠাৎ আমার বর আজকে বলল যে শপিং করতে যেতে পারে। তো দেখা যাক, ব্রেকফাস্ট তো করি, সকালে চাটা যাই হোক কিছু একটা খাবো, তারপরে ডিসাইড হবে যে কি হবে। আর আজকে আমার মেশিনেও একটু কাজ রয়েছে, মানে মায়ের 2-4টে নাইটি যেগুলো এনেছিলাম ওগুলো পড়ে রয়েছে। তো ওইগুলো ভাবছি পুজো টুজো সেরে নিয়ে চাটা খেয়ে নিয়ে তারপরে আমি ওইগুলো করে নেব। তো দেখো আমার পুজো দেওয়া একদম কমপ্লিট। আর আজকের একটা ব্যাড নিউজ হচ্ছে, আজকে আমি একটাও ফুল পাইনি। তো শুধুমাত্র ঠাকুরকে জল আর ধূপ দিয়ে পুজোটা কমপ্লিট করে নিলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সকাল 11:15। আর আজকে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমাদেরকে শুধুমাত্র ঘরের কাজবাজ বলতে পুজোটাই শেয়ার করেছি, আর কিছু শেয়ার করা হয়নি। কারণ আমি একটু মেশিনে বসেছিলাম, মায়ের 2-4টে নাইটি ছিল সেগুলো ফিটিংস করলাম। আর এখন দেখে বুঝতে পারছো একটু হালকা ফুলকা সাজুগুজু করেছি। কেন বলো তো, যাচ্ছি পুজোর বাজার করতে, সেরকম কিছুই না, জাস্ট 2-1টা জিনিস না নিলেই নয়, পুজো পুজো মনে হবে না, তার জন্যই যাওয়া। তো এই যে বেটা হাই করে দাও, ভালো করে বলো, বলো মর্নিং। হাসি মজা হচ্ছে না? এই যে ওকে একটা ফুল হাতা পরিয়ে দিয়েছি, ভিতরে একটা হাফ হাতা মোটা গেঞ্জি পরে আছে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর এই যে দেখো আমি নিয়ে যাবো হচ্ছে এই এই যে এই ব্যাগটা, ঠিক আছে। আর আমি পরেছি হচ্ছে আজকে একটু জিন্স, সরি মোবাইলটা এক্ষুনি পড়ে যাচ্ছিল। আমি আজকে এটাই পরেছি, এই যে তো চলো। আর এই যে দেখো ও এখন ফোনে কথা বলছে, ও রেডি হয়ে গেছে। তো এখন আর বেশি বক বক করছি না, এখন যাওয়া যাক। ফোনে কিন্তু বেশি ব্যাটারিও নেই, জানি না কতটাকে শেয়ার করতে পারবো। তো চলো দেখা যাক, ওকে। আর এখন আমরা এসে পৌঁছে গেছি একটা দোকানে। তো দেখো সামনে মিষ্টি রাখা রয়েছে, তো আমরা খাবো হচ্ছে কচুরি বা পুরি, যাই হোক কিছু একটা খাবো। তো চলো। আর বলতে বলতেই আমাদের সামনে কচুরি আর রসমালাই চলে এসছে। তো দেখো আমরা সাঁইথিয়া ঢুকে গেছি। আর এই যে দেখো রয়েছে কসমো বাজার, সেনকো গোল্ড। তো গোল্ডের দোকান তো এখন যাওয়া সম্ভবই না, তো এখন ছোটোখাটো টুকিটাকি বাজারই করে নেবো। তো কসমো বাজার আমরা ঢুকলাম না, আমরা চলে যাব হচ্ছে বাজার কলকাতা। ওখানে আগে একবার গেছিলাম, তো কালেকশন মোটামুটি ভালোই ছিল। তো দেখা যাক পুজোর সময় কেমন কি কালেকশন রয়েছে। আর যদি না হয় তখন তো অন্য কোনো দোকান থেকে। তো এখন দেখো আমরা যাচ্ছি, দেখা যাক। আরও কিছুটা দূর রয়েছে বাজার কলকাতা। তো দেখা যাক, সেরকম কিছুই না, জাস্ট 2-1খানা না নিলেই নয়, তার জন্যই যাব। ওই যে দেখা যাচ্ছে বাজার কলকাতা। তো আমরা অলরেডি পৌঁছে গেছি। আর দেখো অনেকগুলো বাইক রয়েছে এখানে, অবশ্য তো স্টাফেদেরও বাইক রয়েছে রাখা। তো চলো ঢোকা যাক। আর ওয়েদার তো খুবই মেঘলা করে গেল, জানি না বৃষ্টি পড়বে কি পড়বে না। তো চলো আমি ভিতরে গিয়ে পুরোটা তো ভিডিও করতে পারবো না, যতটা পারবো নিশ্চয়ই দেখাবো, ওকে। তো চলো। আর এখন দেখো ওই যে ভিতরটা পুচকের বাবা একসঙ্গে ঘুরছে। আর এই যে অলরেডি আমাদের বাজার টুকটাক মোটামুটি করা কমপ্লিট। আর এখন হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, যার জন্য আমরা বেরোতে গিয়েও আটকে গেলাম। আর এই যে সিঁড়িতে বসে বসে একটু ভিডিও করছি আর কি, বাবু ভিডিও করতেই দিচ্ছে না। আর তো এরই ফাঁকে তোমাদেরকে একটু ক্যাপচার করে দেখিয়ে দিলাম, এই যে এই সমস্ত জিনিসগুলো রয়েছে। এই যে দেখো আরও অনেক কিছু জিনিস হ্যাঙ্গারের মধ্যে টানানো রয়েছে। তো আমাদের বাজার করা কমপ্লিট, এখন জাস্ট সবাই করছে, আমরা দেখছি। তো আমাদের বাজার করা কমপ্লিট, সাইডের সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি হোটেলে, এখানে চিকেন দিয়ে ভাত জমিয়ে খাওয়া হয়ে গেল, বাড়ি ফিরে যাব।
তো আমরা বাড়ি ফিরে গেছি হচ্ছে 5:30টায়, আর এসে বাবু আর আমি মিলে একদম জমিয়ে একটা ঘুম নিলাম। আর দেখো ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে 8টা, আর এখন ভেজে নিচ্ছি একদম সিম্পলভাবে আলু ভাজা দিয়ে আমি খাবো মুড়ি, আর ওর বাবা খাবে রুটি, আর বাবুর জন্য করব পরোটা, কেন কি ওর ঠান্ডা লেগেছে তো পরোটাটাই খেতে ভালো পারবে, রুটিটা অতটা খেতে ভালোবাসবে না। আর বাবুকে গরম গরম দুধও খাইয়ে দিয়েছি, দুধ খাওয়ানো হয়ে গেছে। এখন আলুর ভাজার পর আমি ময়দাটা মাখবো, ময়দা মাখার পর রুটিটা করে নেব, আর তোমাদের সামনে নিশ্চয়ই দেখাবো। তবে আজকে যে বাজারগুলো আমরা করেছি, দুটো দোকানে বাজার করেছি, আর একটা দোকান শেয়ার করতে পারিনি, তখন বাবু খুব কাঁদছিল ওই জন্য। তো ওইগুলো কাল সব কিছু দেখাবো, ওকে। আর যে দেখো এখন বেজে গেছে 8:30, আর ময়দা মাখানো কমপ্লিট। এখন আমি রুটি বেলে নিচ্ছি। তো টোটাল রুটিগুলো সমস্ত কিছু করে টোরে নিয়ে তারপরে বাবুকে খাইয়ে দেবো, ওর বাবাকে বলবো খাইয়ে দিতে। আর আসলে আমি একটা একটা করে বেলছি, তো লেট হচ্ছে। আর রুটি করা হয়ে গেলে আজকে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে আর তোমাদের সাথে কিছু শেয়ার করব না, যা শেয়ার করার পরের ভিডিওগুলোতে আমি এক এক করে শেয়ার করব। কারণ ধরো ছোটো বাচ্চা আছে, তো একসঙ্গে যদি সমস্ত কিছু বের করি তাহলে পুরো লন্ডভন্ড হয়ে যাবে, ঘেটে ঘ করে দেবে। তো যার জন্যই আমি কি করছি, রুটিগুলো আগে করে নেব, তারপরে খাওয়া দাওয়া করে আজকে সম্পূর্ণ রেস্ট, তারপরে কিন্তু তোমাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করব, ওকে। তো চলো, বাড়ির রুমটা একটু ঝাঁটফাট দিতে হবে, সারাদিন ছিলাম না, আর প্রচণ্ড মেঘলা ওয়েদার, ঝমঝম করে বৃষ্টি পড়েছে। আজকে তো ফেরার সময় মানে কি বলবো, মানে ভিজিনি, জাস্ট হালকা ফুলকা ভিজেছি। তারপরে আর একটা দোকানে গিয়ে আবার দাঁড়ালাম আমি আর বাবু মিলে, আর বাবাও ছিল, তো বাবা বেশি ভিজে গেছিলো যেহেতু বাইকটা চালাচ্ছিল। আর বাবুকে তো আমি দেখলেই যে টুপি দেওয়া ফুল হাতা জামা পরিয়ে নিয়ে গেছিলাম, যার জন্য ঠান্ডাটা না লাগে। তবে ও ঠান্ডা আগে থেকেই লেগে গেছে যেহেতু, সেই জন্য একটু তো প্রবলেম হবেই, জানি না রাত্রেবেলা কি হবে। তো চলো আমি রুটিগুলো করে নিই, আর বিশেষ কিছু বলার নেই। রুটিগুলো মোটামুটি সবই বেলা হয়ে গেছে, ওইদিকে বাবাও চলে এসছে, তো ওর সাথে কথা বলছি আর রুটিটা করছি। আর বাবু কি করছে, বাবু বসে বসে কার্টুন দেখছে, তো তার জন্যই আর কি ভয়েস ওভার দিয়ে নিচ্ছি, কারণ কি কপিরাইট চলে আসতে পারে ওই জন্য, ওকে। আর এই যে এখন আমি চলে এসেছি, তাওয়ার মধ্যে রুটি দিয়ে নিচ্ছি। তাওয়াটা তোমাদের দেখে একটু নোংরা মনে হতে পারে, মানে কি হয়েছে, তাওয়াটা একদিনকে পরোটা করতে গিয়ে পুড়ে গেছে, তো ওটা মাজতে আমি তুলতে পারিনি, দেখি একদিন পরিষ্কার করে নেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। এখন বেজে গেছে রাত্রি 9:30, আর আমি শপিং করে ফেরার পর তোমাদের সামনে আর আসতে পারিনি, কারণ কি বাবুর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তো সারা দুপুর তারপরে আবার বাইরেই ছিলাম, যার জন্য ঘুম হয়নি। তো এসে আমরা দুজনে মোটামুটি বাড়ি ফিরলাম, তখন কটা বাজে, 4:30। তো তারপরে এসে আমরা দুজনেই ঘুমিয়ে গেছিলাম। আর এই যে দেখো এখন পরোটা খাচ্ছে, মানে আমরা ডিনার করছি, পরোটা আলু ভাজা খাচ্ছে। আর আমার বর এখনও খায়নি, ওকে খাওয়ানোর পরে খাবে। আমারও প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। তোমাদের সাথে আজকে কিছু শেয়ার করতে পারলাম না যে কি কিনেছি না কিনেছি। আর প্রচণ্ড ওয়েদার বাজে ছিল, মানে এত বৃষ্টি, মানে আমরা শপিং মল থেকে বেরোনোর পর আর একটা দোকানে যাব ঠিক করলাম, তো বেরোতে যাব আর এত পরিমাণে বৃষ্টি, মানে কি বল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, যার জন্য ওখানে আরও আধ ঘন্টার মতো আবার বসতে হলো, তার জন্যই এতটা দেরি হলো। আর বাইরেই আজকে লাঞ্চ করেছিলাম, বাড়ি ফিরে তো লাঞ্চ করা সম্ভব নয়। আর আমি আজকে রাত্রেবেলা রুটি করলাম, বাবুর জন্য একটা পরোটা করেছি আর রুটি করেছি, কিন্তু আমি রুটি আজকে খেলাম না, মোটেও ভালো লাগলো না রুটি খেতে। তো আমি আলু ভাজা আর মুড়ি খাচ্ছি আর কি, মানে এই যে দেখো এখনও খাচ্ছি, এখনও খাওয়া কমপ্লিট হয়নি। তো আজকে আর বিশেষ কিছু না, তোমাদের সাথে কালকে সমস্তটাই শেয়ার করব। ওই যে দেখো ব্যাগ রয়েছে, তো ব্যাগটা ওখানে এসে রাখাই রয়েছে, কিছু বেরও করিনি, কিছু দেখিও নি। যা হবে কালকে তোমাদের সামনে আবার নতুন আর একটা ভিডিওতে শেয়ার করব যে কি কিনেছি না কিনেছি, ঠিক আছে। তো আশা করি আজকে একটু বেরু একটু ঘোরাঘুরি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, নতুন দেখছো আমাকে, তারা একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা একটা ছোট্ট করে ক্লিক করে দেবে, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে তোমরা পেয়ে যাবে, ওকে। তো কালকে আমি অবশ্যই নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করব যে কি কিনেছি না কিনেছি। আমার তো খুব ইচ্ছা করছিল, বাট কোনোভাবে সম্ভব নয়, ওর প্রচণ্ড পরিমাণে
মানে ঠান্ডা লেগে গেছে, তো যার জন্যই আজকে একটু রেস্ট দরকার আছে। আমিও দুপুরে ঘুমাতে পারিনি, আর কদিন ধরে তো মায়ের সাথে ছিলাম, তো সেখানেও একটু পরিশ্রম হয়েছে, যার জন্য শরীরটা আমারও ভালো লাগছে না, মানে একটু ঘুমের দরকার আর কি, আর কিছু না। তো আমার চোখ দেখে বুঝতেই পারছো প্রচণ্ড ঘুম পেয়েছে। তো চলো আজকের মতো এটুকুই, নতুন আবার একটা ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থাকো, হাসি খুশি থাকো, সাবধানে থাকো। তো আজকের মতো টাটা, বাই বাই, গুড নাইট।